হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু দিস আওয়ার অ্যানাদার নিউ ভিডিও। তো আমরা এখন আছি চট্টগ্রাম সীতাকুণ্ডের মধ্যে দিয়ে, আমরা পাহাড়ের মধ্যে দিয়ে আসি। এই যে আমাদের সাকিরিন ভাই, আমাদের এক বড় ভাই, এক ছোট ভাই, আর বাকিরা সবাই এখন আছে। পাহাড়টা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্লেস। আচ্ছা, আমরা টিকে থাকার লড়াইতে দেখি কত দূর বাংলার জয়। আসতে আচ্ছা শোনো, আমরা টিকে থাকার লড়াইতে দেখি কত দূর রাত্রে ক্যাম্প করবো ইনশাআল্লাহ। সুন্দরী তো জায়গাটা। একদম পানি শুকিয়ে গেছে, পানি বলতে নাই। হ্যাঁ রকি ভাই কাছে তো একদমই পানি নাই, পানি পুরাই শুকায় গেছে। পানি থাকলে একটু মজা হইতো, একদমই পানি নাই। সীতাকুণ্ড প্লেসটা অনেক সুন্দর। এই যে আমার দুই বন্ধু প্রশান্তি নামছে, সরি জন্নত নামছে, আমার দেখা দিয়ে নামছে। এই যে আমি এখানে আইছি, এখন তারা এই জায়গায় আইছে। সে নাকি বলতেছে একটা ছবি তুলবে, তো একটা ছবি তুলে দিই। এখন তো আমরা যাই আনতে, সরে যাই, একটু সামনে যাই। পানি বেড়াতে মজাই লাগতেছে, ঝর্ণার পানি পাইতে অনেক মজাই লাগে। সব মানে হয়েছে ওই মেয়ে সময়। হ্যাঁ উঠেছি। ওই মেয়ে সময়। হ্যাঁ উঠেছি। তো এখানে পাহাড়টা অনেক সুন্দর দেখা যাচ্ছে, অনেক বড় পাহাড়, পানিটা অনেক সুন্দর লাগতেছে আমার পাড়াইতে। হ্যাঁ বলো। বাবা রে বাবা, উত্তরতে আমার 14 গোষ্ঠীর নাম বলে বাবা। খাইতেছে যে পাহাড়টা অনেক উঁচা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। কিন্তু আমাকে সাকিরিন, তোমার জায়গায় এসে তোমার ফিলিংস কেমন? অনেক ভালো, অনেক ভালো, কিন্তু প্রচুর থাকতে এমনি তোমার ফিলিংস কি? অনেক ভালো লাগছে, কিন্তু যে পাহাড় উঠতে ঠেলা মারতেছে। মুশফিক আপা আপনার? টমেটো ব্লগার আপনি কিছু বলবেন না মুশফিক আপা? আপনার ফিলিংস কেমন লাগতেছে? আর ব্লগ লয় ব্যস্ত। ক্যামেরাটা চালু করে রাই। হ্যালো ভিউয়ার্স, ওই পায়ে গেছে। ও রে, আমি এনে গেছিলাম ভাই, আমি এনে গেছিলাম পানি রাতে গিয়া। এই মেয়ে ছবি দাও।
ছবি দাও আমার ছবি দাও মামুন তো চাই না বুঝতে পারি আই তো এখানে একটা দেখা যাচ্ছে একটা গাছ পড়ে গেছে যেন এখানে অনেক লোকজন আছে আমি জানি যদি এখানে পাই বাইটা কি ফল এটা ডুমুর ডুমুর এটা সর্বোচ্চ চূড়ায় পাওয়া যায় এখান থেকে চূড়ায় বুঝতে পেরেছি এত কিছু খাবো এত না ও ভাই সাব পুরাই অস্থির পুরো অস্থির একটা প্লেস যাইছি ও ও এই যে আমরা আছি ঝর্ণার কাছে ঝর্ণার পানি সুন্দর একটা জায়গা পানি উঠাই দিই তাহলে ঠিক আছে পানি এই যে আমাদের মোহন ভাই আপনার ফিলিংস কেমন ভাই পানি অনেক বেশি ঠান্ডা পানি কি তোমার ভালো লাগতেছে না না আর ভাই একটু সুসু পাইছে তোরে মিয়া জোস তোমার ফিলিংস আমার তো নামতে ইচ্ছা করতেছে কিন্তু পানি যে ঠান্ডা আমার মুহূর্তের ভিতরে ঠান্ডা লেগেছে দেখছেন আমার বন্ধু আমাকে হ্যাঁ তুমি তো আর কইলাম না তুমি তো মায়া মানুষ হ্যাঁ তুমি তো দুধ খাও সুন্দর একটা প্লেস অনেক সুন্দর একটা প্লেস যখন সবাই গোসল করতেছে এখানে এই ছবি তুলো আমার এই জুবেল স্ন্যাপচ্যাট দিয়ে দুটো ছবি তুলো এবার সেই পাশে দেখা সো এভরিওয়ান আমাদের গোসল শেষ এখন আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে যে আমাদের মতিন ভাইয়া হ্যাঁ ভাইয়া সব আসলে মানতে হবে সীতাকুণ্ডের জায়গাটা অনেক সুন্দর আসলে শীতকালে আরো ভালো হইতো সামনে লো কি পিছনেই খাই যাস ওরে বাবা রে বাবা